রয়েছে এই বইটিতে। আর প্রেস করলে বাচ্চারা পড়তে পারবে। ইংলিশ অ্যালফাবেটও রয়েছে, আর অ্যালফাবেটের সাথে ওয়ার্ড আর সেন্টেন্সও বলতে শিখবে বাচ্চারা। দেখতে পাচ্ছেন প্রতিটা পৃষ্ঠায় ফিঙ্গার আইকন ট্যাপ করার পরেই পৃষ্ঠাগুলো অন হবে, তাছাড়া কিন্তু পৃষ্ঠাগুলো অন হয় না। এখানে সব কিছুই রয়েছে, দেখতে পাচ্ছেন সপ্তাহ, মাস, ঋতু, দিক ও পঞ্চ ইন্দ্রিয় সব কিছুই এখানে রয়েছে। বাচ্চারা এগুলো অন্য কোনো বইয়ে এতগুলো আইটেম পাবে না শেখার মতো, আর মজা করে বাচ্চারা এগুলো শিখবে খেলার ছলে। তো আমার কাছে বইটি খুবই ভালো লাগলো। আর এইখানে তো বাচ্চারা এত আনন্দ পাবে যে এখানে অ্যানিমালগুলোর নেম বলবে আর কিভাবে আওয়াজ করে এই অ্যানিমালগুলো সেটাও বলবে। তো বাচ্চারা এটা নিয়ে খেলার ছলে জানতে পারবে পাখিগুলোর নাম আর কিভাবে তারা আওয়াজ করে, পশু প্রাণীগুলো আর ভেহিকলসগুলো। আর এই যে এখানে ছড়া আছে বাংলা, ইংরেজি, এগুলো ওরা খেলতে খেলতে নাচতে নাচতেই মনে করেন যে জানতে পারবে। আর টিভিতে এই কার্টুনগুলো ওরা দেখে, তাই এগুলোর সাথে ওরা আগে থেকেই কানেক্টেড, তাই বাচ্চারা এগুলো ভালোভাবে খেলতে পছন্দ করে। আর কিন্তু এখানে হিউম্যান বডির পার্টসগুলো দেওয়া আছে। বাচ্চারা খুব সহজেই এই বইটা পড়তে পারবে একাই, কারো সাহায্য ছাড়াই। এখনকার বাচ্চারা অনেক লাকি। আমাদের সময় এই সমস্ত সুন্দর সুন্দর বইগুলো আমরা পাইনি, কিন্তু এখন মনে হচ্ছে যে আমি এটা নিয়ে পড়ি আবার ছোট হয়ে যাই, এতটাই ভালো লেগেছে আমার কাছে এই বইটা। তো আমার বাচ্চাও অনেক পছন্দ করেছে বইটি নিয়ে খেলতে আর পড়তে পছন্দ করছে। আপনার ছোট্ট সোনামনির জন্য চাইলে এই বইটি নিতে পারেন। আমি এই বইটি নিয়েছি অনলাইন পেজ থেকে। রিড ট্যাপ করলে একলাই বলতে থাকবে, আর এই টকিং অপশন রয়েছে, বাচ্চারা টকিং